নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। এখন একবার যাবো আমার ছাদের বাগানটা। সকালবেলা সাধারণত এই সময় আমার যাওয়ার সময় হয় না, জিনিকে স্কুলে নিয়ে যাবো, কিন্তু এত সুন্দর রোদটা দেখে ভাবলাম একবার সাথে ঘুরেই আসি। যাবো যখন দেখাবো গাছগুলোর কি অবস্থা। বৃষ্টির জল পেয়ে গাছগুলো সুন্দর তরতাজা হয়ে উঠেছে, কিন্তু ছাদটা না কিছুতেই পরিষ্কার রাখতে পারছি না। যতবারই পরিষ্কার করানো হচ্ছে ততবারই শ্যাওলা আর ঘাস জঙ্গলে ভর্তি হয়ে যাচ্ছে। কিছুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে যে ঠিক মতন মেনটেন করা যাচ্ছে না জিনিসগুলোকে। গাছগুলো এই ঘাস জঙ্গলের মধ্যেই ওইভাবে থাকছে, আর এভাবে দেখতে ভালো লাগছে না ঠিকই, কিন্তু এত বৃষ্টি হচ্ছে কিছু করারও নেই। পরিষ্কার করানো হচ্ছে, দুদিন পরে আবার সেই একই জিনিস হয়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবেই ভাবলাম এখন যেরকম আছে সেরকমভাবেই ভিডিওটা করি। পরে যখন ভালোভাবে সব পরিষ্কার করে সুন্দরভাবে বাগানটাকে সাজাবো তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। আর বৃষ্টি একটু কমে গেলে ভাবছি কিছু নতুন ফুলের গাছ এনেও টবে লাগাবো। আমার গাছ লাগাতে ভীষণ ভালো লাগে। তো এবারে জিনিকে স্কুলে নিয়ে চলে এসেছি। ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমরা কয়েকজন বন্ধুরা মিলে এখানে বসে থাকি। তো মাঝে মাঝে একটু আধটু আমাদের আড্ডার সাথে সাথে টুকটাক খেলাও হয়। আজকে একজন লুডো নিয়ে এসেছিলেন, তাই একটু লুডো খেলছিলাম। কিছুই না, এমনি জাস্ট একটু সময়টাও কাটে। আর সব সময় তো পড়াশুনো করে বা গান শুনে বা গল্প করেও সময় কাটানো যায় না। মাঝে মাঝে কিছুটা সময় খুব বোর হয়ে যায়, সেই জন্যই এই টুকটাক মাঝে সাঝে একটু নিজেদের আনন্দের জন্যই খেলা হয়। আর এই দিকে দেখুন অবস্থা, ছুটির পরে সব বাচ্চাগুলো এই পার্কে বেরিয়ে খেলবে। যতক্ষণ না পর্যন্ত এই পার্কে খেলা হবে এদের কাউকে বাড়ি নিয়ে যাওয়া যায় না। এরা তো একেবারে ছোট বাচ্চা, 3, 4, 5-এর, এমনকি তারপরেও ক্লাসেরও যেসব ছেলেমেয়েরা রয়েছে তারাও দেখি এই পার্কে এসে বাচ্চাদের সাথে খেলতে শুরু করে। যাই হোক, ওকে নিয়ে বাড়ি চলে এসেছি। আজ দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, চিলি চিকেন আর ফ্রাইড রাইস। দুটো রেসিপি প্রথমে ভাবছিলাম একসাথেই শেয়ার করবো, তারপরে ভাবলাম না, একদিনেই দিয়ে নিই, কারণ আমার মনে হয় এই দুটো একটা আরেকটাকে ছাড়া কোনোভাবেই সম্পূর্ণ হয় না। সেই জন্য একসাথেই রেসিপি দুটো শেয়ার করলাম। আর আমি না প্রত্যেকটা রান্নাই একটু নিজের মতন অন্যরকম স্টাইলে করার চেষ্টা করি। তো রান্নার ভিডিও আমি আমার চ্যানেলে আগে যতগুলো আপলোড করেছি আপনারা প্রত্যেকেই খুব ভালো বলেছেন, খুব অ্যাপ্রিসিয়েট করেছেন আমাকে, বলেছেন যে রেসিপিগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। তো সেই জন্যই যখন স্পেশাল কিছু করি তখনই চেষ্টা করি আপনাদের সামনে এটা তুলে ধরার। নর্মালি চিলি চিকেন যেরকম হয় বোনলেস পিস দিয়ে সেগুলোকে কর্নফ্লাওয়ারে ডিপ ফ্রাই করে তারপরে সসে মিশিয়ে আমি সবসময় এরকমভাবে করি না, কারণ আমার মনে হয় ওতে বেশি রিচ হয়ে যায় জিনিসটা, আর তেলটাও বেশি খাওয়া হয়ে যায়। তো সেই তেলটাকেই অ্যাভয়েড করার জন্য ঘরে যখন রান্না করি নিজেদের জন্য তখন এরকম নর্মাল চিকেনের পিসগুলোকেই আমি শ্যালো ফ্রাই করে নিই। একটু সময় বেশি লাগে আমার এতে অবশ্যই, কারণ শ্যালো ফ্রাই করতে গেলে আর চিকেনের পিসগুলোও বড় থাকে। সেই জন্য শ্যালো ফ্রাই করে নিয়ে যেরকম সসের সাথে মিশিয়ে সেরকমভাবেই করি। তো চলুন সবটাই আপনাদেরকে দেখাবো। আর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটা বসাবো, তার জন্য জলটাও বসিয়ে দিয়েছি। জলের মধ্যে একটু তেল, একটু নুন আর কিছু গরম মশলা, গোটা গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। জলটা কিছুটা গরম হয়ে এলে, মোটামুটি ফোটার মতন হয়ে এলে আমি এবারে চালটাকে ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভাতটা করে নেব। চালটাকে আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। ফ্রাইড রাইসের চাল তো বেশি ধুলে ওর গন্ধটা চলে যায়। অনেকে তো দেখেছি চাল না ধুয়েও রান্না করেন, কিন্তু আমি একেবারে না ধুয়ে কখনোই করি না, একটু ধুয়ে নিই। তাই একটু জলে ভিজিয়ে রেখেছি অল্প কিছুক্ষণ, 2-3 মিনিট ভিজিয়ে রেখে তারপরে তুলে নেব। নিয়ে জল ফুটে গেলে চালটা দিয়ে দেবো এর মধ্যে। মাংসটা একদিকে মোটামুটি ভাজা হয়ে গেছে, এবারে আরেকটা দিক উল্টে দেব। দিয়ে এটা ভাজা হয়ে গেলে আরও বাকি যেটুকু আছে সেটুকু ভেজে নেব। আমি বললাম না একটু সময় বেশি লাগে আমার, কারণ শ্যালো ফ্রাই করি যেহেতু। আমি ডিপ ফ্রাই করলে এটা আমার অনেকটাই তাড়াতাড়ি হয়ে যেত, কিন্তু ওই শরীরের কথা ভেবে সবসময়তেই আমি একটু সময় নিয়ে আর একটু কম তেলে যাতে করা যায় সেই চেষ্টাই করি।
দ্বিতীয়বারের জন্য মাংসটা দিয়ে দিলাম ভাজতে। এবার এটা ভাজা হোক, ততক্ষণে আমি এই চালটা ধুয়ে রেখেছি ফ্রাইড রাইসের জন্য। এই চালটা এবার দিয়ে দেবো জলের মধ্যে, কারণ জল অলরেডি ফোটার মতন হয়ে গেছে, প্রায় ফুটে এসেছে জল। এবারে ভাতটা না দিলে হবে না। ভাতটা 65 to 70% করে আমি নামিয়ে নেব, কারণ এর আগে একদিন একটু বেশি ফোটানো হয়ে গিয়েছিল বলে ফ্রাইড রাইসটা একেবারে নরম হয়ে গিয়েছিল। আর আজকে একটু পরিমাণেও বেশি আছে চালটা, তাই ভাবলাম অল্প একটু বেশি শক্ত থাকতে থাকতেই নামিয়ে নেব। অনেকে আমি দেখেছি ভাত আমরা যেভাবে করি সেভাবেই পুরো ফ্রাইড রাইসটা করেন, মানে জলের মধ্যে সবজি, চাল, গরম মশলা, ঘি, নুন সব একসাথে দিয়ে দেন, নুন মিষ্টি যা যা দেওয়ার সব দিয়ে একসাথে ফুটিয়ে নামিয়ে নেন। আমি একদিন ওইভাবে করতে গিয়েছিলাম, কিন্তু করতে গিয়ে দেখলাম না, ওটা আমার দ্বারা হবে না, আমি ওইভাবে পারবো না। পুরো ফ্রাইড রাইসটাই সেদিন আমার নষ্ট হয়ে গিয়েছিল, কেউ ঠিক করে খেতে পারেনি। তো তারপর থেকে আমি এরকমভাবেই করি। ভাতটাকে আগে করে নিই 70% মতো, নিয়ে তারপরে সবজিগুলো ভেজে তার সাথে ভাত দিয়ে মিশিয়ে যেরকম করে সেরকমভাবেই করি। আজকে আমাকে চিলি চিকেন, ফ্রাইড রাইস দুটোই দুবার করে করে করতে হয়েছে, কারণ আজকে একটু কোয়ান্টিটিটা বেশি ছিল। লাস্টবার যে চিকেনটা দিলাম সেটাও ভাজা হয়ে গেছে। আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে রান্না করতে করতে আমি দেখলাম ভালোই এটা সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো আর স্প্রিং অনিয়ন সবসময় দিই না, স্প্রিং অনিয়নটা যখন ঘরে থাকে তখন দিয়ে একসাথে মিশিয়ে ওটা কিছুটা মাংসের সাথে একটু নরম হয়ে এলে তারপরে সসগুলো আমি ওর সাথে অ্যাড করি। আর কিছুটা যেটা আগে তুলে রেখেছিলাম ভেজে, সেটা একটা সাইডে রেখেছি, কারণ বললাম না পরিমাণটা অনেকটা বেশি আছে, তাই আমাকে দুবারে করতে হবে। তো এটা যখন ভাবলাম ভাজা হয়ে এসেছে, আগে এটা করে নিই, করে তারপরে আবার ওটা করব। সবজিগুলো আমি আগে থেকেই কিউব করে সব কেটে রেখেছিলাম। স্প্রিং অনিয়নটা একটু বড়ই রয়েছে আসলে, এটা আমার শাশুড়ি মা কুচিয়ে রেখেছিলেন। ওনাকে আমি বলেছিলাম কুচিয়ে রাখতে, তো যেভাবে আসলে এইগুলো মামুনি করে না সাধারণত, আমিই করি। তো আমি মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছিলাম বলে এটা আগে থেকে মামুনি কুচিয়ে রেখেছিল, একটু বড় বড় রয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই, দিয়ে দিয়েছি। আর টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো আমি কিউব করে করে কেটে নিয়েছি। এবারে এর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ এটাকে একটু সেদ্ধ হতে দেবো। ক্যাপসিকাম, টমেটো যখন একটু নরম হয়ে আসবে তখন তার সাথে সসগুলো দিয়ে দেবো। খুব বেশি সসও আমি এর সাথে ব্যবহার করি না, একটু সয়া সস, টমেটো সস আর একটু শেজওয়ান সস অল্প দিই। আলাদা করে চিলি সসটা আমি এর সাথে দিই না। আর টমেটো সসটাও আমাদের সুইট টমেটো সস যেটা নর্মাল সেটাই দেওয়া থাকে ঘরে আমাদের সব সময়, ওটাই আমি দিই। কারণ আমার মেয়ের জন্য মাঝে মাঝে এটা ওটা আমাকে করতে হয়, সসের ব্যবহার করতে হয়। তো চিলি টমেটো সস যেটা, সেটা দিলে ও খেতে পারে না ঝালের জন্য, ওই জন্য ফ্রেশ টমেটো সস যেটা নর্মাল কিষানের সেটাই দিয়ে দিই। আর আজকে এটাতে আমি একটু ডার্ক সয়া সস দিয়েছিলাম, নর্মাল সয়া সসটা আর দিইনি। এটা অল্প পরিমাণ দিলেই আমার মনে হয় অনেকটা মাংস একসাথে করা যায়, ওই জন্য এটাই অল্প করে দিয়ে দিয়েছিলাম। দিয়ে সয়া সসটার সাথে মিশিয়ে নিয়ে তারপরে শেজওয়ান সস আর টমেটো সস দিয়েছিলাম। টমেটো সসটা একটু বেশি করে দিয়েছি, যাতে আমার মেয়ে একটু খেতে পারে, কারণ ও তো ঝাল খেতে পারে না একদম। আর আমার মেয়ের সাথে সাথে আমাদের বাড়িতে আরও দুজন সদস্য আছেন, তারাও, আমি তো বলি আমার মেয়ের মতনই,
ছোট, সেই জন্য তারা ঝাল খেতে পারেন না। এক হলো আমার শ্বশুরমশাই আর আমাদের ঠাম্মি, ওনারা দুজনেই ঝাল হলে, একটু ঝাল হলেই একদম খেতে পারেন না। সেই জন্য বেশিরভাগ সময় আমার মেয়ের যে খাবারগুলো করা হয় সেগুলোই ওনারা বেশি খেতে পছন্দ করেন। আর ওই জন্য আমিও চেষ্টা করি যখন রান্নাগুলো করি তখন একটু ঝাল কম দেওয়ার। এবারে জল দিয়ে দেবো, এটা ব্যাস, মাংসটা ফুটেও এসছে ঝোলের সাথে। এবারে একটু ওতে অল্প চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি হবে, তাতে ঝাল যেটুকু দিয়েছি সেটুকু ঝালও মোটামুটি টেনে যাবে, কারোর খেতে অসুবিধা হবে না। তো এবার এটা প্রায় হয়ে এসছে চিকেনটা। এবারে এটাকে আমি নামিয়ে নেব। ওদিকে আমার ফ্রাইড রাইসের জন্য ভাতও রেডি। ভাতটাকে এবার আমি সবজি আর বাটারের সাথে মিশিয়ে নেব। আমি ফ্রাইড রাইসে ঘি ব্যবহার করি না বা সাদা তেলও দিই না, কারণ ঘি আমাদের বাড়িতে অনেকেই খায় না। বাটার দিয়েই আমি পুরোটা করি ফ্রাইড রাইস। মাংসটা কমপ্লিট হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে রেখে দেবো। আমি পরে দেখাচ্ছি কেমন হলো ফাইনালি দেখতে। এবারে আমি কড়াইতে একটু বাটার দিয়ে সবজিগুলো ভাজতে বসিয়ে দেবো ফ্রাইড রাইসের জন্য। সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে আমি রাইসটা ওর সাথে মিশিয়ে আস্তে আস্তে একটু ঢাকা দিয়ে দিয়ে ওটার সাথে তৈরি করে নেব। আর আজকের এই ফ্রাইড রাইসটার মধ্যে আমি ডিম বা চিকেন কোনোটাই দিইনি, নর্মাল ভেজ ফ্রাইড রাইস করেছিলাম। যেদিন ডিম দেওয়া সেদিন ডিমও ওর সাথে দিয়ে দিই। আর ডিম যেদিন দিই ডিমটা সেদিন একটু আলাদা আগে থেকে ভেজে তুলে রাখি। আর মাংস যেদিন দিই মাংসটাও ছোটো ছোটো করে পিস করে একটু আলাদা করে ভেজে নিই, কারণ ওগুলো তো না হলে সেদ্ধ হয় না। এবারে একটু রাইসের মধ্যে একটু অল্প বাটার দিয়ে দিলাম উপর থেকে, কারণ বাটারটা খুবই কম দেওয়া হয়ে গিয়েছিল। আর একটু রসুন কুচি দিয়ে দিলাম। আর এই যে চিলি চিকেনটা তোলার পরে কেমন দেখতে হয়েছে দেখছেন। সস টস অল্প দিয়েছি বলে কালারটা সেরকমও আসেনি, নর্মাল চিকেন কারির মতনই কালার দেখতে লাগছে। আর ফ্রাইড রাইসটাও আমার হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন।